ক্যালিফোর্নিয়ার সানডিয়েগোতে বিধ্বস্ত হেলিকপ্টারে থাকা ৫ মেরিন সেনার মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ইউএস মেরিন কর্পস তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। মঙ্গলবার বিকেলে সামরিক ওই হেলিকপ্টার যুগে লাস ভেগাস থেকে সানডিয়েগোর মেরিন এয়ার স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিলেন ওই ৫ সেনা। পরে হেলিকপ্টারটি বিধ্বস্ত হলে নিখোঁজ হন তারা। দুর্ঘটনার একদিন পর তাদের মরদেহ উদ্ধার করা হলো। নেভাডা থেকে ক্যালিফোর্নিয়া যাওয়ার পথে মঙ্গলবার বৈরী কবলে পড়ে স্যানডিয়েগোতে বিধ্বস্ত হয় সুপার স্ট্যালিয়ন নামে নৌবাহিনীর একটি হেলিকপ্টার। এতে নিখোঁজ হন হেলিকপ্টারে থাকা ৫ মেরিন সদস্য। অবশেষে খোঁজ মিলেছে তাদের। বৃহস্পতিবার ওই ৫ সেনাকে মৃত অবস্থায় উদ্ধার করার কথা জানিয়েছে ইউএস মেরিন কর্পস। বুধবার সকাল ৯টার দিকে ইস্ট স্যানডিয়েগো থেকে প্রায় ৪০ মাইল পূর্বে পাইন ভ্যালিতে বিধ্বস্ত অবস্থায় হেলিকপ্টারটির সন্ধান পায় উদ্ধারকারী দল। সামরিক কর্মকর্তারা জানান, হেলিকপ্টারটি উড্ডয়নের ৩ ঘণ্টা পর নিখোঁজ হয়। তখন থেকেই এর অনুসন্ধান শুরু করে সামরিক বাহিনী সহ অন্যান্য সংস্থা। তবে এলাকাটি দুর্গম হওয়ায় উদ্ধার কাজ পরিচালনা করতে বেশ বেগ পেতে হয়। সুপার স্ট্যালিয়ন মূলত সামরিক বাহিনীর ভারী যন্ত্রপাতি পরিবহনের কাজে ব্যবহৃত হয়। হেলিকপ্টার দুর্ঘটনার পেছনে বৃষ্টি ও ভারী তুষারপাত দায়ী বলে মনে করেন উদ্ধারকারীরা। এর আগে 2016 ও 2018 সালে দুটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 16 মেরিন সেনা নিহত হন। নাজমুন নাহার উর্মি, TBN24 নিউজ ডেস্ক। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।